নমস্কার বন্ধুরা, আজকে আমি মটনের ঝোল বানাবো সিম্পল। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও দিচ্ছি। আজকে সাদা তেলে বানাবো। একটু হলুদ দিয়ে দিলাম। এরপর আমি আলুগুলো লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নেব, ততক্ষণে আমি মশলাটা বেটে নিই। একটু আদা দিয়ে দিলাম, 2 কুচো, কটা রসুন, 8-10টা, একটুখানি পেঁয়াজ আর 2টো কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিচ্ছি। এবার আমার আলুটা ভাজা হয়ে গেছিলো, তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ লাল করেই ভাজা হয়েছে। এবার একটু চিনি দিয়ে দিলাম যাতে একটু লাল হয়। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর 2টো তেজপাতা, একটা বড় টমেটো দিয়েছি, আর কটা লঙ্কা দিয়েছি, 5-6টার মতন। আর এবার ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। এরপর হলুদ দিয়ে দিলাম একটু, ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমার মাংসটা একটু হলুদ মাখানো ছিল, দিয়ে দই মাখিয়ে দিয়ে দিলাম। ভালো করে মাংস কষে নিয়ে একটু জল দিয়ে নাড়ছি যাতে ধরে না যায়। আর একটু মিট মশলা দিয়ে দিলাম। এরপর নুন দিয়ে দিলাম স্বাদ মতন। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। তাহলে ফিরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মাংস রেডি হয়ে গেছে। আর একটু গরম মশলা দিয়ে দিলাম নামানোর সময়, তাতে একটু গন্ধটা ভালো হয়। এরকম ভিডিও দেখতে গেলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা, আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ।